ও মাই গড, অসাম শট। বকুলপুর সিজন 2 এর 429তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ 429তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার চান্দুকে দেখা যাবে চান্দু আসলাম মৃধাকে খুন করার জন্য সকল ধরনের প্রিপারেশন নেওয়া শুরু করবে। কারণ চান্দুকে এবার ইলাবতী বলেছে যদি চান্দু আসলাম মৃধাকে খুন করতে পারে তাহলে চান্দুকে 50,000 টাকা দেওয়া হবে। কিন্তু এজন্যই চান্দু এবার আসলাম মৃধাকে খুন করার প্রস্তুতি নেবে, কিন্তু তাকে কিছুতেই উগান্ডা খুন করতে দিবে না। উগান্ডা এই ব্যাপারটি যখন চেয়ারম্যান স্যারকে বলবে, অর্থাৎ আব্বাস চেয়ারম্যানকে বলবে, তখন আব্বাস চেয়ারম্যান চান্দুকে নিষেধ করবে। আব্বাস চেয়ারম্যান বলবে না, আমরা কোনো জড়াজড়ির মধ্যে যেতে চাই না, তোর 50,000 টাকা ওখান থেকে আনতে হবে না, তোকে 50,000 টাকা আমি দিয়ে দেবো। আর অন্যদিকে এবার উগান্ডাকে দেখা যাবে উগান্ডা এবার যাত্রার পর প্যান্ডেলে চলে যাবে দীপালির সাথে দেখা করার জন্য। কিন্তু সেখানে দীপালির সাথে প্রথমে দেখা হবে না, সেখানে দেখা হয়ে যাবে প্রথম প্রিন্সেস ঝুমুরের সাথে। এবং সে বলবে কী ব্যাপার, আপনাকে তো এদিকে দেখাই যায় না, কী মনে করে এসেছেন? এই বলে উগান্ডার গায়ে ডলারই করতে থাকবে প্রিন্সেস ঝুমুর। আর এটি দেখে উগান্ডা বলবে, আচ্ছা তুমি এরকম কেন করছো? তুমি সুস্থ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারো না? তুমি এরকম স্বভাবের কেন? এরকম তো দীপালি নয়। আর এই কথা শুনে সেই প্রিন্সেস ঝুমুর বলবে, কেন আমার গায়ে থেকে গন্ধ আসে? তখন উগান্ডা বলবে, কেন এ ধরনের কথা কেন বলছো? আমি কি একবার এ ধরনের কোনো কথা বলেছি? তখন প্রিন্সেস ঝুমুর বলবে, ও আচ্ছা, তো আপনি কার সাথে দেখা করতে এসেছেন? সেই বুড়িটার সাথে। তখন উগান্ডা বলবে, কোন বুড়ি, কার কথা তুমি বলছো? তখন প্রিন্সেস ঝুমুর বলবে, আপনি তো দীপালির সাথে দেখা করতে এসেছেন, তাই না? আর এই কথা শুনে উগান্ডা আরও বেশি ক্ষেপে যাবে। উগান্ডা বলবে, শালীনতার সাথে কথা বলো, বেদবের মতো কথা বলবে না। দীপালি কিন্তু তোমার থেকে একদিনের হলেও বড়, সুতরাং তাকে সম্মান দিয়ে কথা বলো। এই বলে ওখান থেকে চলে যাবে উগান্ডা। আর অন্যদিকে এবার মুসলিম সরকারকে দেখা যাবে মুসলিম সরকার এবার রকেটকে বলবে, তুই অনেক কটা দিন এই গ্রাম থেকে চলে যা, তুই এই গ্রামে থাকিস না। তুই যদি গ্রামে থাকো তাহলে তোর মুখ ফসকে এই বৈরম খা যে মারা গেছে, এই বৈরম খার খুনি যে তুই, এই ব্যাপারটি বের হয়ে যাবে। সুতরাং তোকে বলতেছি তুই 1 মাসের মতো গ্রাম ছাড়া হয়ে যা। আর এই কথা শুনে রকেটকেও 1 মাসের মতো গ্রামের মধ্যে দেখা যাবে না আগামী পর্বে। বকুলপুর সিজন 2 এর 429তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 7 তারিখ, অর্থাৎ 7 জুন বুধবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।